রবীন্দ্রনাথের গানের অনুষ্ঠানে আমি সব সময় বলি, রবীন্দ্রনাথের তো সুদূর প্রসারী তার প্রতিভা দক্ষতা, ওর ক্ষেত্র দেখুন আমি নিজেই একটা জায়গায় লিখছিলাম, ও কিন্তু নিজে সঙ্গীত শিল্পী, কবি, গীতিকার, সুরকার, নৃত্যশিল্পী, অভিনেত্রী, চিত্রকর, সর্বোপরি অধ্যাত্মমনা একজন বিনম্র মানুষ, শিল্পী আর মানুষসত্তা এক অপূর্ব ব্লেন্ডিং স্বাগতা লক্ষ্মীর মধ্যে। তাই জন্য অশোক রেণুর যে ছাত্রছাত্রী তারাও কিন্তু ওর এই দীক্ষায়, ওর এই প্রভায় প্রভাবিত, এটাই বড় আনন্দের সমাজের জন্য এই কাজ করছে। নরেন্দ্রপুর ব্লাইন্ড বয়েজ একাডেমি আমার খুব যাওয়া আসা আছে, আমার খুব বন্ধু ওরা, ওই যে বলছিল না যে বাইরে হয়তো দেখতে পায় না কিন্তু অন্তর একেবারে আলোয় উদ্ভাসিত, সব দেখতে পায় ওরা। ওর বিশেষ করে অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ, অসমর্থ বাচ্চাদের, অসমর্থ বড়দের, অসহায় মানুষদের কী যে মুক্তির আস্বাদন, ওরা যে কী আনন্দে কাঁদে হাসে, ওরা চিৎকার করে বলে যে ওর জন্যই যেন ওদের বেঁচে থাকা, আর কী চাই। আমি আজকে জোর গলায় সেটাই আপনাদের সামনে বলতে চাইছি। কেউ বলে না, কেউ কিছু, কোনো সম্মান নেই, ও প্রত্যাশাও করে না, কিন্তু 2023টা গান কল্যাণ সেন বরাট আমাকে বলেছিল, এ কী করে, ও কি আত পাগল নাকি, এরম একটা শিরোনামে ও লেখাও দিয়েছে আমাকে, পুরো একটা আস্ত পাগল জন্মেছে পশ্চিমবাংলায়। সত্যি কথা, আমি সব শেষে বলি যে আজকে আবার আমাদের ব্যক্তি জীবনের যে অসহায়তা, যে ক্লেদ, যে যন্ত্রণা আমাদের মধ্যে আছে, আজ আবার আমরা মুক্তি পাবো ওর গানে, এটাই আমার প্রার্থনা। আর ঈশ্বরকে অনেক ধন্যবাদ, স্বাগতা লক্ষ্মী বলবে নিশ্চয়ই, বলে আমার ঈশ্বরের কাছে এটাই ধন্যবাদ, ওর মতো একজন প্রতিভা এবং দক্ষতার এমন এক মিশেল তাকে আমাদের কাছে পৃথিবীতে, বিশেষ করে এই বাংলায় উপহার দিয়েছে। স্বাগতা, অনেক ধন্যবাদ চন্দ্রদা, এত সুন্দর বলেন, ওনাকে মাঝখানে কেটে দিতে আমার খুব সংকোচ হচ্ছিল, এত মানে সময়, স্বল্প সময়। আমি খালি বলতে চাইছিলাম দুটি কথা, দুটি ইনফরমেশান। একটি হলো যে আমি এই একলা গীতবিতান করতে কেন চাইলাম, সেই চাওয়াটা দুজনের কাছে কৃতজ্ঞ হয়ে চেয়েছি। একটা হচ্ছে আমার একটা অসুখ করেছিল, চোখের ভয়ঙ্কর অসুখ হয়েছিল, আমি আমার অসুখটার কাছে কৃতজ্ঞ, কারণ আমার মনে হয়েছিল আমি চোখে দেখতে পাবো না। আর দ্বিতীয় কৃতজ্ঞ যার কাছে, তিনি আজকে সামনের সারিতে বসে আছেন, ডক্টর অভিজিৎ ঘোষ। তিনি না থাকলে আমি জানি না, আমি উনি অভিজিৎ দাস ভীষণ স্পিরিচুয়াল, দারুণ মানুষ আর কি, সবাই বাবুলাল দা বলে ওনাকে, বাবুলাল দা বলে বেশি বিখ্যাত, আর তার থেকেও বেশি বিখ্যাত একজন ডক্টর। তো উনি আমাকে 6 মাস ধরে চিকিৎসা করেছেন, বলেছেন গড আছে, উনিও আছেন। প্রথম 1 মাস আমি ওনাকে চোখে দেখতে পাইনি, ওনাকে কেমন দেখতে, আমি সত্যিই চোখে দেখতে পাবো কিনা আমার সন্দেহ ছিল। তো সেই জন্য একটা অসুখের কাছে আমি কৃতজ্ঞ, এই অসুখটা না করলে ওই ভয় হতো না যে আমি যে গানগুলো দেখতে পাবো না সেগুলো আমি শেখাবো কী করে। আর গীতবিতানের 75-এ আবার আমার গীতবিতান হয়েছিল, তাই এই 74-75-এর সঙ্গে আমার কোথাও একটা সম্পর্ক আছে, 100%-এর সঙ্গে কতটা আছে আমি জানি না। তো এই স্ক্রিপ্টটি কিন্তু পুরোটাই রবীন্দ্রনাথ লিখছেন, এটাই একটা ধাঁধা, একটি শব্দ আমার নয়, এটা একটা ধাঁধা, সেই ধাঁধার উত্তর আস্তে আস্তে আসবে। থ্যাংক ইউ। বাকি কথা সবটাই গানে গানে, কাদম্বরীকে লিখছি নিবেদনে, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত। ও আমার চাঁদের আলো, ও আমার চাঁদের আলো, তোমার লাগি এ এক অবাক আলোর লিপি, চিরসখা লিখন তোমার ধুলায় হয়েছে ধুলি, ধূসর জীবনের গোধূলিতে তুমি আমার কুড়িয়ে পাওয়া হারিয়ে যাওয়া গীতি, পূর্বজন্ম স্মৃতি স্মরণের পত্র হতে রঙিন পাতায় লিখব মনের কথা, আমার প্রাণের মাঝে তোমার মনের কথা শুনিবারে বারে বারে আমি কান পেতে রই, তোমায় রঙিন পাতায় লিখব, কে জানে তুমি বুঝবে কি মোর সহজ বলা, আমার না বলা বাণী কবে তোমার কানে কানে গুনগুনিয়ে বারেক দাঁড়ালে, আলো ছায়ার পথে কাছে থেকে রইলে দূরে, জানি বন্ধু জানি তুমি শোনো মোর গানখানি। যতক্ষণ তুমি আমার
পুষিয়ে রাখো বাহির বাটে যতক্ষণ তুমি আমার, বাহির বাটে যতক্ষণ তুমি আমার, যাবে শুভক্ষণে ডাক পড়ে সেই ভিতর সভার মাঝে, এ গান লাগবে বুঝি কাজে যতক্ষণ তুমি আমার, তোমার ফাগুন দিনের বকুল চাপা শ্রাবণ দিনের কেয়া, তাই দেখে তো শুনি তোমার বসিয়ে রাখো বাহির বাটে যতক্ষণ তুমি আমার, আমি রূপে তোমায় ভোলাব না ভালোবাসা।
জোয়ারে লিখনও তোমার ধুলায় হয়েছে ধুলি, হাটের ধুলা দিয়েছিল ঢাকি সুরলোকের সুর, খবর পেলে না পাতার অন্তরালে বাসায় ফেরা ডানার শব্দ, সেই স্মৃতিটুকু কেউ ভোলে না যে। হে ক্ষণিকের অতিথি, তোমার নীরব চোখে প্রশ্ন ছিল, শুধালে না, জানি জানি তুমি রবে নীরবে। বহু যুগের ওপার হতে শুধাই যত পথের লোকে, কেন তোমরা আমায় ডাকো? ডাকে আমায় পথের ওপরে সেই ধ্বনিতে, অকারণে ফেলে দিই পুরাতনে, এমন পুষ্পবিহীন পূজা আয়োজন আমি চাই নে। ওগো পথের সাথী, পথে পথে পাথর ছড়ানো এই জীবন আমার নিজের হাতে নিজে বাঁধা, অন্ধকারে আমার সাধনা, পূর্ণ প্রাণে তোমার সোনার প্রদীপে জ্বালো গানে গানে, এই কথাটাই গেয়ে বেড়াই। গহন ঘুমের ঘোরে যখন বৃষ্টি না।
স্বপ্নে আমার মনে হলো কখন ঘানিলে আমার দ্বারে হায়, স্বপ্নে আমার মনে হলো আমি জাগি নাই জাগি নাই গো, তুমি মিলালে অন্ধকারে অচেতন মন মাঝে তখন রিমিঝিমি ধ্বনি বাজে বাজে, অচেতন মন মাঝে তখন রিমিঝিমি ধ্বনি বাজে বাজে, কাঁপিল বনের ছায়া ঝিল্লি ঝংকারে আমি জাগি নাই জাগি নাই। কখন ঘানিলে আমার দ্বারে হায়, স্বপ্নে আমার মনে হলো। পথিক এলো দুই প্রহরে পথের আহ্বানানি ঘরে, পথিক এলো দুই প্রহরে পথের জাগি নাই জাগি নাই, ঘিরেছিল বন গন্ধ ঘুমের চারিধারে, স্বপ্নে আমার মনে হলো কখন ঘানিলে আমার দ্বারে হায়, স্বপ্নে আমার লিখনও তোমার ধুলায় হয়েছে ধুলি না, এই যে ধুলা আমার না এ, উদাসী হাওয়ার পথে পথে আমার লতার প্রথম মুকুল ধুলার আঁচল যায় নিয়ে আমার আপন গানের টানে, ওগো বিদেশিনী এলে কে কোন ভুলে যাওয়া বসন্ত থেকে, তোমায় শারদ প্রাতে মাধবী রাতে দেখেছি কেবল সুরের রূপে, ধরেছি ছন্দ বন্ধনে ঢেউয়ের মতন মিশে গেছে গঙ্গাধারা, মিশবে আপন বেগে পাগল পারা এই দেওয়া নেওয়ার মিলন অমৃত তীর্থগামী যে, তবু তোমায় আমায় ঘিরে কুতূহলী মানব সমাজে আজ গলদ ঘর্ম ঘামায়, কেই বড় মোর দুঃখ দলে দলে আসে লোকে কারো মন বুঝে না, যেন কোন ভুলের ঘোরে না বুঝে ব্যর্থ প্রাণের আবর্জনা দিয়ে বেঁধেছে মিথ্যার জাল মোহ বাষ্প ঘন কুচ্ছটিকা, জগৎ জুড়ে ভুলে ভুলে আজ ভুলময় খসে গেল ভজন সাধন, অপবাদে কলঙ্কে অসম্মানে গভীর রজনী নামিল হৃদয়ে, বুকে বাজে তোমার চোখের ভর্ৎসনা যে।
সখী আধারে ঝাড়ু ঝাড়ু তোমার ধুলায় হয়েছে ধুলি, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে হঠাৎ হাতে নিবল আমার বাতি, পায়ে পায়ে সৃজন করে ধাঁধা, না গান গাওয়ার দল, না জানে সাঁতার, করে শুধু মিছে কোলাহল, কেঁদে বলি মাথা করে নিচু, হায় হায় রে, হিসাব ভুলের বিষম ফেরে আমাদের মানুষ লোকে শুভ্র আলো নিয়ে আসে পঙ্কিল জলধারা, তাই জেনে শুনে তবু ভুলে আছি, স্বর্গের আলো মূল্য হারালো, হে নবীন তুমি কি পথভ্রান্ত, স্পর্ধাবেগের ছন্দ কলুষিত করে আমার বাসা, তোমার পায়ের ভাষা, আর না আর না
আর বহিতে যে পারি না, তোমার পায়ে মোর সাধনা শুধু সঙ্গীতে বিরাজে, এ আরাধনা মরণ জয়ী বিচিত্র আলোক ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে? কেন এলি রে ভালোবাসিলি, ভালোবাসা পেলি নে কেন এলি রে, কেন সংসারেতে উকি মেরে চলে গেলি নে কেন এলি রে, সংসার ধরে রাখে না, যে থাকে সে থাকে আর যে যায় সে যায়, কারো তরে ফিরেও না চায় কেন এলি রে, হায় হায় সংসারে যদি না পুরিল আজন্মের প্রাণের বাসনা, চলে যা তোমার ব্যথা তোমার অশ্রু তুমি নিয়ে যাবে, আর তো কেহ অশ্রু ফেলিবে না কেন এলি রে, ভালোবাসিলি ভালোবাসা। কেন এলি রে নির্জন রাতে শব্দ চরণ বাদে, কেন দুয়ারে মাম স্বপ্নের ধন সে দেখি তব জাগালে না শিয়রে দীপ জেলে কেন এলে, এলে ধীরে ধীরে নিদ্রার তীরে তীরে চামেলির ইঙ্গিত আসে
লিখনও তোমার ধুলায় হয়েছে ধুলি, দেখেছিলেম হাটের লোকে আপন মনের বিকার টারে সাজিয়ে রাখে ছদ্মবেশে, এরা সবাই কি বলে গো নিন এ কানে, বিশ্বব্যাপিনী ইচ্ছা লজ্জায় মুখ ঢাকে, প্রয়োজন ছাপিয়ে তারা কথার বেড়া গাঁথে দলের পরে দলে, প্রাণ নিয়ে শুধু খেলা, প্রাণ নিয়ে হেলা ফেলা, কেহ ভোলা মন কেহ সচেতন কেহ অচেতন, কি হবে মোর দশা জানি নে ভাই, করিব না মুহূর্তের তরে তিরস্কার, আমার কিছু কথা আছে, এই কথা মোর শূন্য ডালে কবে কথা গানে গানে, হে বন্ধু হে অন্তরতর, এই পাগলামিরে বাঁধবে বলে আমার গানের কল্লোলিনী কলরোলা। শয়না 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 যে আ
মালা কবে জানি সেই কথা মনে করাও ভুলাও সকল জ্বালা তোমার গানের পদ্ম বনে আবার ডাকো নিমন্ত্রণ ঘনো গহনো রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা অন্ধ বিভাবরি সাঙ্গ পরশহারা লিখন
এখনো তোমার ধুলায় হয়েছে ধুলি, মনে পড়ে আপন হাতের ছাড় চিঠি, তোমার পথের ধুলার রঙে রঙে রাঙা হলো আমার চলাচল, তোমার সাঁঝ সকালের সুরের ঠাটে তারি ধুলায় ধুলায় জাগে, আমার গানে তোমায় ধরবো বলে করেছিলেম পণ, যে সুরের আগুন লাগিয়ে চিত্তবিনায় ডাক দিলকে ভিতর পানে, সে সুর সুর ধ্বনির ধারায় আমায় করাও স্নান, আবার ডাকো নিমন্ত্রণে এক পথ আমায় দেখাও অবিচ্ছেদে, মায়ালোক হতে কথা কও মোর হৃদয়ে, ছিলেম মগন গহন ঘুমের ঘোরে কখন ঘা দিলে আমার দ্বারে, এই পুরাতন হৃদয় আমার সবার দিঠি এড়ায়ে, জাগালো স্মৃতি আনন্দ বারতা কয়ে, গানেতে লেখা সুদূর রাতের গান। আমার যে গান তোমার পরশ পাবে গো পাবে, যে গান থাকে পালা
লিখনও তোমার ধুলায় হয়েছে ধুলি, ধুলি হতে তুলি তোমার আখর গুলি পুলকিত কার পরশনে, লেখাজোখার কারখানাতে মিলে মিলে মিলিয়ে কথা কি কথা আজ লিখেছে সে, যে কথা মম অন্তরে আনিছু তুমি টানি সে কথা বুঝেছি কি বুঝি নাই মনই তাহা জানে, ভুবন হইতে ভুবনবাসী আমাকে যে বাঁধবে ধরে, হায় গো আমি চঞ্চল হে তবু দেখাতে পারি নে আমি যে নিজের গানের সুরে নিজে বাঁধা এইটুকু মোর দায়, বিশ্বজনের চোখের আড়ালেতে তোমায় আমায় মিলন হবে বলে গানের সুরে রাশনখানি পাতি আমার হৃদয়ে তটে, ও গো সুদূরের মিতা আমার ঘুমে আমার কোলাহলে উঠতেছে গান দিনে রাতে, সে গান ছড়ায় শত শত ঝর্ণাধারার মতো আকাশ হতে আকাশ পথে, আমার প্রাণের গানের ভাষা উড়ে চলে দিক দিগন্তের পারে নিঃসীম শূন্যে অনন্তে অশান্ত বাতাসে, লক্ষ যোজন দূরে চন্দ্র সূর্য পেরিয়ে। শান্তিময়ী
বাজায় ঊষা নিশীথ কূলে জেগি তো ভাষা, সে ধ্বনি নিয়ে জাগিবে মোর নবীন আশা। বাজায় ঊষা নিশীথ কূলে জেগি তো ভাষা, সুরে যেন মরিতে জানে যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি বিশ্বতানে মিলাব তাই জীবন। জাগো জাগো রে জাগো সঙ্গীত, জাগো জাগো রে জাগো সঙ্গীত, চিত্ত অম্বর কর তরঙ্গিত, নিবিড়নন্দিত প্রেম কম্পিত হৃদয় কুঞ্জ বিতানে, জাগো সূর্য শশী নক্ষত্র লোকে করুক হর্ষ প্রচার, তানে প্রাণে প্রাণে গাথ নন্দন, তানে তানে প্রাণে প্রাণে গাথ নন্দন, শশী নক্ষত্র লোক করুক হর্ষ প্রচার, তানে প্রাণে প্রাণে গাথ নন্দন, পূর্ণ কর রে গগন অঙ্গন তার বন্দন গা, জাগো জাগো রে। লিখনও তোমার ধুলায় হয়েছে ধুলি, তব বিস্মৃতি স্রোতের প্লাবনে আলোক লেখায় লেখায় তুমি সে কি অতীতকালের স্বপ্ন, এলে নূতন কালের বেশে কালের মন্দিরা অশ্রুত সেই তালে বাজে আজ নবীন প্রাণের বসন্তে
বসন্তের এই চরম ইতিহাসে বহু যুগের ওপার হতে ক্ষণতরে এসেছিলে বিস্মরণের তলে। হে স্বপ্ন স্বরূপিণী, কৈশোরে যে সলাজ কানাকানি, যৌবনের পরিসর পার হয়ে জীবন মৃত্যু সীমানায় আসবে, আমি শুনব তার চরণধ্বনি, সুরখানি তার নিয়ে কানে। নন্দনেরই নন্দিনী গো, গান দিয়ে দ্বার খোলাব এই ফল ফলাবার আশায়, শতেক যুগের গীতিকা ব্যাকুলিছে শূন্যেরে কোন প্রশ্নে। কোথায় আলো, কোথায় ওরে আলো, লুপ্ত আলো স্মরণে তার আসে হায়। কেন এলে নির্জন রাতে, নিঃশব্দ চরণপাতে, সত্য কিনা জানি না সে, জানাই গেলে তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি, আমি দিতে এসেছি শ্রাবণেরও গান। জীবরে শোনো মুখরে তো শ্রাবণ রাতে, স্মৃতি বেদনার মালা একলা গাঁথে। আজি মরি শোনো মুখরে তো শ্রাবণ রাতে, আজি
গগনে লিখানো তোমার ধুলায় হয়েছে ধুলি, হারিয়ে গিয়েছে তোমার আখরগুলি, যা হারিয়ে যায় তা আগলে বসে আছি রাত্রি দিবস ধরে নিদ্রাবিহীন ব্যথিত হৃদয়ে। সকল দিকেই আমায় টানে, কানের কাছে সবাই করিছে বিবাদ, শত লোকের শত গুলি হে কোন ভাষায় কোন সুরে কি মন্ত্র হবে গাওয়া। ও চাঁদ, কিছু বলবো বলে এসেছিলেম নূতন কালের বেশে চিরনূতন বন্ধুরে। ওগো কাণ্ডারী, দুঃখের রাতে সুখের স্রোতে স্থলে জলে অসীম আকাশে শ্রাবণ দিনে ফাগুন রাতে লোকালয়ে নগরে গ্রামে কাননে যত শুনিয়েছিলেম গান, তার বদলে তোমার কাছে আমি চাই পথের আলো। কথা গেঁথে গেঁথে নিতে করতালি, যদি তোর ভাবনা থাকে তবে তুই ফিরে জানা, স্বপ্ন দেখার সময় তো নাই। ধরো নির্ভয় গান যেন শুধু সুরে বাজে বাণী মোর, সুরে লাগে তোমার হাসি, আমি যেন নারই দূরে, এই দিও মোর মান। ইচ্ছা ছিল গানের লিপি তোমায় পাঠাই, কতদিন পরে তব প্রেম সুধা রসে মেতেছি আমার গানের ওপারে। Thank you.
কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যাও শেষে মুছে ওহে চঞ্চল বেলা সবাই তোমায় তাই বুঝে ওহে চঞ্চল বেলা না যেতে খেলা কেন তব যাই বুঝে বাঁশুরীর ডাকে কুড়ে ধরে শাকে ফুল যাবে ধরা দিতে যদি নাই রোজে ওহে চঞ্চল বেলা না যেতে খেলা কেন তব যাই বুঝে কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যাও লিখনও তোমার ধুলাই হয়েছে ধুলি ধুলায় শয়ন করে তারা যারা গানের বেদন বইতে নারে তারা কথার বেড়া গাঁথে দলে দলে শুধু বাঁধা বাঁধি সার হলো কথার বোঝা নিন কানে মন ভেসে যায় গানে সুধা সঙ্গীতে কেন তোমরা আমায় বসিয়ে রাখো নিবিড় আধারে নীল মরণ লীলা আমার গানের তরি নিভৃত নীল পদ্ম আমার সঙ্গীত সৌরভ মরণ হতে মাটির মাসি গানের সুরে বেড়ায় ঘুরে শুধু এই কখানি গান আমার কদম্বেরি কানুন ঘেরি সুদূর পানে পাখা মেলে লুটিয়ে পড়ে অতন্দ্র নভে গীত সুধার তরে আমার গান গাওয়া সুর সাধা গাইতে চাওয়া গানের ব্যাকুলতা জমিয়া তুলেছ এক নূতন দেখার দেখা গানে গানে তব বন্ধন যাক টুটে চিরবন্ধু কান পেতেছে নতুন পাতা তখন আবার শুনো নবপথিকেরই গানে নূতনেরই বাণী ধরণী আছিস জেগে ধরণী দূরেছে কেন আজ আছিস জেগে যেন কার উত্তরে পরশে হরষ লেগে ধরণী নবীন মেঘে ধরণী দূরেছে
প্রেমার কাজল মরে তোমার ওই বক্ষতলে নব শ্যাম দূর বাদলে আলোকের ঝলক ঝলে পরানে পুলক বেগে ধরণী তোমারই করিয়াছি জীবনের ধ্রুবতারা, যেথা আমি যাই কালের ঢেউয়ে আকাশপথে দাঁড়িয়ে আছো তুমি একি আমার গানের রতনহার। আমি জেনে শুনে দূরে দূরে ঘুরে বেড়াই, বহু জনতার মাঝে অপূর্ব একা আমার গভীর গোপন
ভেবেছিলেম আসবে ফিরে সত্য মঙ্গল শুভ্র সুনির্মল আলো, যুগে যুগে মিথ্যার জাল দিনের পরে দিন তোমার আমার বিরহের অন্তরালে বেঁধেছে মরচে ধরি বেসুর বিধুর অলিক রাহুল আগার কল্পলোক, অসুন্দরের পরম বেদনায় এ যেন মালা গেঁথে ছিঁড়ে ফেলা নিঃসুর রসাতল তলায়, হায় একই সমাপন। চারিদিকে দেখো ঘিরিছে কারা, সুধাসাগরের তীরেতে কুৎসিত কুরূপ হিংসায় উন্মত্ত পৃথ্বী পান করে শুধু হলাহল, এরা সুখের লাগি চাহে প্রেম, জাগে না জাগে না ব্যথার পূজা নির্বাসিত বাহির অন্তর, ঝঙ্কারহীন ধিক্কারে কাঁদে আধার রাতে একলা পাগল হৃদয়, স্বপন লোকের বিদেশিনী বিশ্ব হতে হারিয়ে গেছে স্বপ্ন লোকের চাবি। আজ কিছুতেই যায় না মনের ভার, আজ কিছুতেই যায় না দিনের আকাশ মেঘে অন্ধকার, হায় রে আজ কিছুতেই যায় না মনে ছিল আসবে বুঝি আমায় সে কি পাইনি খুঁজে না বলা তার কথা খানি জাগায় হাহাকার হাহাকার, আজ কিছুতেই যায় না সজল হাওয়ায় বারে বারে সারা আকাশ ডাকে তারে, বাদল দিনের দীর্ঘ শ্বাসে জানায় আমায় ফিরবে না সে দুঃখ ভরে সে অভিশাপ, আজ কিছুতেই যায় না তুমি কি কেবলই ছবি শুধু পটে লেখা, আকাশের নীল ওই যারা দিন রাত্রি আলো হাতে চলে আছে আধারের যাত্রি, গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য নও, হায় ছবি তুমি শুধু ছবি তুমি কি কেবলই ছবি, নয়ন সম্মুখে তুমি না নয়নের মাঝখানে নিয়েছো যেটা আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় সুর বাজে মোর গানে, কবির অন্তরে তুমি কবি।
আবার যদি ইচ্ছা করো আবার আসি ফিরে, মরণ লোক হতে নূতন প্রাণ নিয়ে আবার আসি ফিরে। ওই এলো ঝড়, এলো ঝড়, আগমনীর ওই ঝড় আনছে আমার জন্মান্তর, চির অচেনা পরদেশী দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। তখন কি বলি গো সেই প্রভাতে নেই আমি, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, সকল খেলায় করবে খেলা সেই আমি, ধুলার সাথে জলের সাথে ফুলের সাথে ফলের সাথে সবার সাথে, বিশ্ব খেলায় খেলা ঘরের যোগান দিতে আসব যাব চিরদিনের সেই আমি। তোমার পুরানো আখরগুলি রক্তে রেখে গেছে ভাষা, এ পরবাসে রবে কে? আজ পাতায় পাতায় ঘাসে ঘাসে নবীন প্রাণের পত্র আসে, মর্তলোকের বিনার তারে আঘাত করে বারে বারে, পরবাসী চলে এসো ঘরে। এসো এসো ফিরে এসো মধুকে, ফিরে এসো এসো আমার ক্ষুধিত তৃষিত তাপিত চিত নাথ, হে ফিরে এসো এসো ওহে নিষ্ঠুর ফিরে এসো আমার করুণ কোমল, আমার সজল জলদ স্নিগ্ধ কান্ত সুন্দর ফিরে এসো, আমার নীতি সুখ ফিরে এসো, আমার চির দুঃখ সুখ দুঃখ মন ধন ধন অন্তরে ফিরে এসো, আমার চিরবাঞ্ছিত এসো আমার চিরসঞ্চিত এসো, ওহে চঞ্চল হে চিরন্তন ভুজ বন্ধনে ফিরে এসো, আমার বক্ষে ফিরিয়া এসো, আমার চোখে ফিরিয়া এসো, আমার শয়নে স্বপ্নে বসনে ভূষণে নিখিল ভুবনে এসো, আমার মুখের হাসিতে এসো আমার চোখের সলিলে এসো, আমার আদরে আমার ছলনে আমার ও অভিমানে ফিরে এসো, আমার সকল স্মরণে এসো, আমার সকল ভারমে এসো, আমার ধর্ম করম সোহাগ শরম জন।
এসো শেষ গানেরই রেশ নিয়ে, ওগো সুদূর, ওগো বিপুল সুদূর, দেহ মনের সুদূর পারে, অঙ্গবিহীন আলিঙ্গনে তোমার আমার গানের বন্ধন হয় যেন এক নবীন প্রাণের গীতা। কথা বলার কোনো শক্তি নেই, অঝরে চোখের জল আরেকবার বোধ হয় এই সন্ধ্যায় চিত্ত শোধন করল। এত ক্লেদ, এত যন্ত্রণা, এত অসহায়তা, রবীন্দ্রনাথের গানের যে সমুদ্র তাতে কখনো কখনো ঘূর্ণিপাক হয়। স্বাগতা এমনই একজন শিল্পী, সেই ঘূর্ণিপাকে কোথায় যেন আমাদের তলিয়ে নিয়ে যায়, এর কোনো বর্ণনা নেই। শুধু এটুকুই বলতে ইচ্ছে করছিল, নৈঃশব্দই হোক যোগ্য স্বীকৃতি। কথা বলার বসে এখন থাকার কথাই নয়, স্বাগতাও পারবে না। যেমন নিজে চোখের জলে ভেসেছে, আপনাদের ভাসিয়েছে, রবীন্দ্রগানের এক একটি পরতে এমন কথাই বলতে ইচ্ছে করে, একলা গীত বিতান, হ্যাঁ নিশ্চয়ই ওর একলার, কিন্তু আমার, আপনার, আমাদের সকলের একলা গীত বিতান, এটাই বোধ হয় আমাদের দুর্লভ সম্পদ। এ কী সন্ধে আজকে উত্তর কলকাতার এমন একটি বনেদি প্রেক্ষাগৃহে আপনাদের মতো গুণী শ্রবণ শিল্পী, আপনাদের মতো ঋদ্ধজন, সেই সব মানুষজন যারা ছিলেন, প্রত্যেকটি গান হচ্ছে আমি কান পেতেছিলাম। যদি আপনাদের একটু নিঃশ্বাস প্রশ্বাসের আওয়াজ পাওয়া যায়, শেষ গানের গীতা শব্দটি উচ্চারণের পরে করতালিতে বুঝতে পারলাম আপনারা সবাই বেঁচে আছেন, এটাই বোধ হয় এই সন্ধ্যার প্রাপ্তি। স্বাগতে একটু বলুক, নাহলে ও স্বাভাবিক হবে না, ও একটু স্বাভাবিক হওয়া বড় প্রয়োজন। শুরুতে যেটা বলছিলাম যে পুরো সমস্তই রবীন্দ্রনাথের শব্দ, এমনকি এই শেষ যে শেষ হলো যেটা নবীন প্রাণের গীতা, আমার নিজের মনে হয়েছে যে উনি কোথাও জানতেন যে নবীন প্রাণ মানে নিউ জেনারেশন, তার কাছে গীতবিতান কিন্তু আমাদের ধর্মগ্রন্থের মতোই মর্যাদা পাবে। গীতবিতান মানে গীতা, এটা সুচিত্রাদি তার একটি কবিতায় বলেছেন যে আমার গীতবিতান মানে কোরআন বাইবেল, গীতা হচ্ছে আমার গীতবিতান। তো সেই স্বপ্নটি উনি একটি গানে, এটা ওনারই গানের লাইন, বুঝতেই পেরেছেন আপনারা যে সমস্তটাই প্রতিটি শব্দ রবীন্দ্রনাথের, আমি শুধুমাত্র কানেক্টর, আমাকে সেই শক্তিটুকু জুগিয়েছেন। আমি সারাদিন এইসবই করে বেড়াই, খালি ভাবি যে উনি লুকিয়ে লুকিয়ে কী বলতে চেয়েছেন। তো সেই গীতা ওনার, এই গানটি সুর করেননি কবি, কিন্তু গীতবিতানের শেষ গান যে স্বপ্ন দেখেছিলেন, তো সেই আমাদের ধর্মগ্রন্থ গীতবিতান, সেটাকে যারা মানে নিজের ইচ্ছে ইচ্ছে মতো মানে স্বেচ্ছাচার করছেন, নিশ্চয়ই আপনারা লেখার মাধ্যমে, আপনাদের কথার মাধ্যমে নিশ্চয়ই, আমি তাহলে আমার এই এই নিবেদনটি কোথাও সার্থক হবে, আমার খুব ভালো লাগবে, খুব আনন্দ হবে। আপনারা আমাকে সবসময় আশীর্বাদ করেছেন, আমি প্রাণ ভরে আপনাদের কাছে আশীর্বাদ চাইছি যে ওনাকে নিয়ে যেন একেবারে আমার চোখটা বুজে যায়, এটাই আজকে, আর কিছু নয়। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকবার জন্য। বন্ধুরা, এমনভাবেই আবার কোনো গোধূলি লগ্নে দেখা হবে, রাত পেরিয়ে আবার একটি সূর্যোদয় হবে, নতুন করে সমাজ পরিবারের সবাই, এইরকমভাবেই আমরা থাকবো, ভালো থাকবো, সবাই আনন্দে থাকবেন, আবার দেখা হবে। শ্রীজন।